লতা মঙ্গেশকর স্মরণে লেখা রাজীব দত্ত। সুরে রাখাছে ধ্রুবতারা তুমি, গিয়েছ হাজারেরও বেশি গান, মানুষের হৃদয়ে পেয়েছ ঠাঁই, সুর সম্রাজ্ঞী উপাধি পেয়েছ তাই। তোমার গলার জাদুতে সম্মোহিত হয় শ্রোতারা, দেশ বিদেশ সর্বত্র তোমার জন্য বেড়েছে ভারত মায়ের সম্মান, ভারতের গর্ব তুমি, তোমায় জানাই প্রণাম। কিংবদন্তী শিল্পী তুমি, ভারতীয় সংস্কৃতিতে রয়েছে তোমার বিরাট অবদান, তাই তো ভারতবাসী তোমাকে রেখেছে সবার শীর্ষে, দেয়নি অন্য কাউকে স্থান। তুমি চলে গেলেও মানুষের হৃদয়ে রয়ে যাবে চিরকাল, শতবর্ষ পরেও মানুষ গেয়ে উঠবে তোমার গানের কলি, তুমি যে সুরের দেবী তোমায় কি করে ভুলি। সুরের জগতে তুমি এক আশ্চর্য বিস্ময়, প্রতিদ্বন্দ্বীহীন, তোমার কণ্ঠ উতলা করে লক্ষ লক্ষ শ্রোতার মন, দুলিয়ে দেয় সবার হৃদয়, তুমি যে আমাদের বড় আপন। তোমার কণ্ঠে প্রেমের গান শুনে পরদেশীয় হয়ে যে আপন, তুমি চলে গেলেও রয়ে যাবে মানুষের হৃদয়ে চিরকাল, সুরের দেবী সর সরস্বতী তুমি, ঘরে ঘরে একদিন সবাই করবে পুজো তোমার, নিজম সন্ধ্যায় মঙ্গল দ্বীপ চলে চাইবে তোমার আশীর্বাদ।